শোনো, মেয়েদের পেছনে ঘুরে তুমি তোমার জীবনটাকে নষ্ট করে দিও না। জয় কাও ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম, একবার, দুইবার, তিনবার করে বলছি, তুমি একটা মেয়ের পেছনে ঘুরে জীবন নষ্ট করবা, ওই মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে না, বরং অন্য মেয়ের সঙ্গে বিয়ে করতে হবে হাতে পায়ে ধরে। চিল্লাই কাও ঠিক কিনা? তবে আর একটা সাজেশন দেই, কোনো মেয়ের পেছনে দৌড়াবা না। এস্টাবলিশ ইউরসেলফ, সেট ইউর টার্গেট এন্ড সেট ইউর গোল। তুমি কি হবা? ডক্টর হবা? সেট ইউর টার্গেট। কি হবা এখনই ঠিক করো। যদি তুমি সফল হতে পারো, মেয়েদের আব্বারা তোমার পেছনে লাইন ধরবে। চিল্লায় কাও ঠিক কিনা? এস্টাবলিশ ইউরসেলফ, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এমন জীবন তোমাকে গড়তে হবে যে প্রত্যেকটা মেয়ের জীবনের ড্রিম বয়, স্বপ্নের রাজকুমার হবা তুমি। চিল্লায় কাও ঠিক কিনা?